আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল ফুড অ্যান্ড ট্রাভেল বাই টিভি। আজকে আবার আপনাদের মধ্যে হাজির হলাম নতুন একটি আনবক্সিং ভিডিও নিয়ে। আজকে আমরা আনবক্সিং করব ওসমো 3। নুদরা তুমি যাও, গো গো গো। তুমি ভিডিও করবা? দেখো কি করে বাবা, কি করে দেখো। চুপ করো। ওই যে মামার সাথে মামার সাথে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল ফুড অ্যান্ড ট্রাভেল বাই টিভি। আজকে আমরা আপনাদের মধ্যে হাজির হয়েছি নতুন একটি আনবক্সিং ভিডিও নিয়ে। আজকে আমরা আনবক্সিং করব osmo মোবাইল 3 গিম্বল। তো আমরা এটি অ্যামাজন অস্ট্রেলিয়া থেকে অর্ডার করি। অ্যামাজন অস্ট্রেলিয়া থেকে প্রাইস পড়েছে $225। আমরা দেখব যে এর ভিতরে কী কী রয়েছে এবং এর বেসিক কিছু ফিচার নিয়ে আজকে আমরা কথা বলবো। সো লেটস স্টার্ট। তো আমরা দেখতে পাচ্ছি এর ভিতরে আছে একটি ক্যারি কেস, খুব সম্ভবত। তো এটি হচ্ছে একটি ক্যারি কেস। তো আমি ক্যারি কেসটির ভিতরে খুলবো এবং দেখবো যে এর ভিতরে কি আছে। সো দিস ইজ দ্য গিম্বল। তো এই গিম্বলটি যেই বেসিক ফিচার সেটি হচ্ছে যে এটি পোর্টেবল এবং আর্গোনমিক গ্রিপ, যেটা ওরা অ্যাডভার্টাইজ করে থাকে। এটা খুবই কমফি ধরার জন্য এবং এটা নিয়ে কাজ করার জন্য, এবং খুবই লাইট ওয়েট। তো এটার ওয়েট হচ্ছে 405 গ্রামস। ওকে, লেটস সি হোয়াট আদার থিংস আর দেয়ার। এটি হচ্ছে একটি পাওয়ার কেবল, খুব সম্ভবত osmo গিম্বলটি চার্জ দেওয়ার জন্য। এবং এর ভিতরে আরও রয়েছে osmo gimbal tripod। তো আমরা যেটি করব যে আমরা ট্রাইপডটির মধ্যে osmoটি আসলে ইনস্টল করে দেখব যে আসলে এটি কেমন দেখা যায়। তো এটির সুবিধা হচ্ছে যে এটি যে কোনো জায়গায় যে কোনো ধরনের সারফেসের মধ্যে রেখে আসলে কাজ করা যাবে। সো নট নেসেসারিলি যে সামওয়ান হ্যাজ টু হোল্ড ইট all the way along when you are actually capturing a video. So which is a very good feature for this combo. তাহলে দেখা যাচ্ছে যে ইন এ নাটশেল এই পুরো osmo মোবাইল 3 কম্বোর মধ্যে যা এসেছে তা হচ্ছে একটি osmo carrying case, the gimbal itself and the gimbal tripod, storage pouch, power cable, wrist strap. এখন আসা যাক osmo মোবাইল 3 বেসিক কিছু ফিচার নিয়ে। তো এর বেসিক ফিচারগুলির মধ্যে খুবই অন্যতম যে ফিচারগুলি সেগুলি হচ্ছে এটা ফোল্ডেবল অ্যান্ড পোর্টেবল এবং লাইট ওয়েট। সো আমি আগেই বলেছি এর ওয়েট হচ্ছে অনলি 405 গ্রামস। আপনি যদি বাজারে অন্যান্য যেসব গিম্বল রয়েছে ওগুলির ওয়েটের দিকে দেখেন তাহলে দেখা যাবে যে অনেকগুলির ওয়েট
বিটুইন 500 to 600 গ্রামস। তো ওই দিক থেকে চিন্তা করলে এটা খুবই লাইট ওয়েট, এবং আরেকটা সুবিধা হচ্ছে যে গ্রিপটি আর্গোনমিক গ্রিপ, সো দিস ইজ ভেরি ইজি টু হোল্ড অ্যান্ড ক্যারি। এছাড়াও যে ফিচারগুলি রয়েছে এর মধ্যে রয়েছে যে স্টোরি মোড। সো স্টোরি মোড হচ্ছে বেসিক্যালি ইট হেল্পস ইউ টু এডিট দ্য ভিডিওস ভেরি কুইকলি। এছাড়াও এর অন্যান্য কিছু ফিচারের মধ্যে রয়েছে স্পোর্টস মোড, জেস্চার কন্ট্রোল এবং কুইক রুম। তো আমি যেহেতু এটি এখনও পর্যন্ত ইউজ করিনি, সেহেতু আমি এর রেটিং এখনও পর্যন্ত দিতে পারছি না। তো আমি এটি কয়েকদিন ধরে ইউজ করব, অ্যান্ড দেন আমি এর রিভিউয়ের উপরে একটি ভিডিও নিয়ে আপনাদের মধ্যে আবার হাজির হবে। তো আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ, থ্যাংক ইউ, অ্যান্ড সি ইউ ইন মাই নেক্সট ব্লগ।